Hello friends, welcome back to Dream Learning Academy. I'm Nilanjana. I have come again to take another video session. If you are watching first time my video, please do subscribe the channel, then you can get more informative lesson from Dream Learning Academy. So further ado, let's dive into the video. Friend, today we are going to learn connector. What? Connector. Connector means that when we explain any word, any sentence, any topic, so we need to use connectors. But connectors has several meaning and with the several synonym. So what are those synonym and uses? Today we are going to learn. So first, just look at the board and what I wrote here. Example, summary and addition. যখন স্পিক করার সময় আমাদেরকে এই কানেক্টরগুলো অ্যাড করার প্রয়োজন হয় আমাদের স্পিকিং এর মধ্যে। তো যারা জানো না বা যারা বেসিক লেভেলে আছো কিভাবে এই কানেক্টরসগুলোকে অ্যাড করতে হয় সেটা আজকে আমরা শিখবো। বা যারা খুব বেসিক জিনিসটাকে ইউজ করো সবসময়, লাইক এক্সাম্পল অর সামারি অর এডিশন, এইভাবে ইউজ করো, বাট এর যে আরও সিনোনিম আছে সেগুলো কিভাবে ইউজ করতে পারি, চলো তাহলে সেটা দেখে নিই। কি আছে? এক্সাম্পল। এক্সাম্পলের মধ্যে এখানে কতগুলো সিনোনিম আছে দেখো। ফর ইনস্ট্যান্স, ফর এক্সাম্পল, সাচ অ্যাজ, স্পেসিফিক্যালি, ইন পার্টিকুলার। ওকে, আমি একটা জাস্ট এক্সাম্পল দিয়ে তোমাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। এভাবে লিখতে পারো যে ফর এক্সাম্পল বা ফর ইনস্ট্যান্স বা ফর সাচ অ্যাজ লিখতে পারো, অথবা স্পেসিফিক্যালি লিখতে পারো, অথবা ইন পার্টিকুলার। লাইক ফর এক্সাম্পল আই লাইক টু ইট ম্যাঙ্গো। Okay, suppose that here I am talking about my like about fruits. Okay, আমি আমার যে ফ্রুটসগুলো পছন্দ করি তার সম্বন্ধে কথা বলছি কারোর সাথে। তো সেখানে আমি তাকে বলছি যে কোন কোন ফ্রুটসগুলো আমার পছন্দ। ওকে, তখন কোন কোন ফ্রুটসগুলো আমার পছন্দ বলতে গেলে আমাকে কি বলতে হবে? ফর এক্সাম্পল, আই লাইক ম্যাঙ্গো, ফর এক্সাম্পল আই লাইক গুয়াভা, ফর এক্সাম্পল আই লাইক অ্যাপল। সো এইভাবে আমাকে এক্সাম্পল দিতে হবে। সো যখন তোমাদের কোথাও কোনো সময় কাউকে এক্সাম্পল, এই এক্সাম্পল কথাটা বলার প্রয়োজন হবে বা এক্সাম্পল দেবে সেন্টেন্সের মধ্যে, তখন ফর ইনস্ট্যান্সও বলতে পারো। লাইক এয়ার আমি বলতে পারতাম যে ফর ইনস্ট্যান্স আই লাইক ইট ম্যাঙ্গো, ফর ইনস্ট্যান্স আই লাইক ইট ম্যাঙ্গো। আবার এটাও বলতে পারতাম যে সাচ অ্যাজ আই লাইক ম্যাঙ্গো, মিনস এটার মানে হলো যে উদাহরণ, জাস্ট উদাহরণ বা এক্সাম্পল। এক্সাম্পল মানেও যা, আর সাচ অ্যাজ এর মানেও তাই। আবার স্পেসিফিক্যালি আমি এটাও বলতে পারতাম যে আমি অনেক ফুড পছন্দ করি, আই লাইক মেনি ফুডস, স্পেসিফিক্যালি আই লাইক ম্যাঙ্গো, স্পেসিফিক্যালি আই লাইক ম্যাঙ্গো। সো এইভাবেও বলতে পারি। আবার ইন পার্টিকুলার এটাও বলতে পারি যে আই লাইক মেনি ফ্রুটস বাট ইন পার্টিকুলার আই লাইক ম্যাঙ্গো। ওকে, সো এইভাবে যখন কোনো কিছুর এক্সাম্পল দেওয়ার প্রয়োজন হবে তখন এই যে সিনোনিমগুলো আছে, এই সিনোনিমগুলো বা এই মানে এক্সাম্পলের যে কানেক্টরগুলো আছে সেই কানেক্টরগুলো আমরা ইউজ করতে পারি। এগুলো হলো কানেক্টর। These are the called connectors. Okay, next কি আছে দেখো, সামারি। ওকে, সামারি ইন বেঙ্গলি এটাকে বলা হয় সংক্ষেপে। আমরা যখন বাংলায় কোনো কথা বলি যে ইউজ করি না সংক্ষেপে, সংক্ষেপে বলতে গেলে এটাকে এটা বলে। ওকে, এইভাবে ইংলিশে বলতে গেলে আমরা সামারি বা ইন শর্ট, ইন ব্রিফ, অন দ্য হোল, ইন আদার ওয়ার্ডস, আফটার অল, অর ইট সিমস, এই কানেক্টরসগুলো ইউজ করতে পারি। ওকে, আমি একটা এখানে সেন্টেন্স মেকিং করে দেখিয়ে দিচ্ছি। লাইক I am talking about our, not only our
each and every religious book. I am talking about each and every religious book. So I talked too much over the religious book. It was debate or whatever was the conversation. But now I am going to tell you to someone else the main সেন্টেন্স দ্যাট আমরা অনেক কিছু ডিসকাস করার পর একটা মেন ডিসিশনে আসি। সো সেই মেন ডিসিশনে আসতে গেলে আমরা কি বলতে পারি যে ইন শর্ট religious books give us strength. Okay, in short, religious books give us strength. In short, religious books give us strength. So আমরা রিলিজিয়াস সম্বন্ধে অনেক কিছু আলোচনা করার পর এটা বললাম যে ইন শর্ট, সংক্ষেপে বা ইন শর্ট, রিলিজিয়াস বুকস গিভ আস স্ট্রেংথ। রিলিজিয়াস বুকস গিভ আস স্ট্রেংথ। রিলিজিয়াস ধার্মিক বুক আমাদেরকে শক্তি যোগায়, আমাদেরকে স্ট্রেংথ যোগায়। ওকে, সো এই ইন শর্ট এটার বদলে আমি এখানে ইন ব্রিফও ইউজ করতে পারতাম। ইন ব্রিফ, রিলিজিয়াস বুকস গিভস আস স্ট্রেংথ। on the whole means the same. on the whole, religious books means on the whole means পুরো ব্যাপারটা ইন্টারোগেট করার পর বা পুরো ব্যাপারটা নিয়ে কনভারসেশন করার পর অন দ্য হোল পুরো ব্যাপারটার ওপরে এটাই মোরালে এলাম যে রিলিজিয়াস বুকস গিভ আস স্ট্রেংথ। ওকে, স্ট্রেংথ। নেক্সট, ইন আদার ওয়ার্ডস also the next like whatever you have the opinion about religious, it's true, but in other words, religious books gives us strength. Religious books give us strength মানে তার কথাটা আমি মানলাম। ওকে, তার ওপিনিয়নটা, তার রিলিজিয়াস সম্পর্কে তার ওপিনিয়নটা আমি মানলাম, কিন্তু ইন আদার ওয়ার্ডস, অন্য কথায় বা অন্যদিকে, রিলিজিয়াস বুক সত্যি আমাদেরকে শক্তি যোগায়। ওকে, ইন আদার ওয়ার্ডস মিনস অন্যদিকে বা অপর দিকে, বা তোমার কথাটা মেনে নিয়েও আমি বললাম ওকে ইটস ট্রু, বাট ইন আদার ওয়ার্ডস, অপর দিকে রিলিজিয়াস বুক সত্যি আমাদেরকে স্ট্রেংথ যোগায়। সো এইভাবে ইন আদার ওয়ার্ডস, আফটার অল বলতে পারো। ওকে, পুরোপুরি ব্যাপারটা কনসেপ্টটা নেবার পরে বলছো যে আফটার অল রিলিজিয়াস বুক গিভ আ স্ট্রেংথ। আফটার অল রিলিজিয়াস বুক গিভ আ স্ট্রেংথ। সো এইভাবেও বলতে পারো। ইট সিমস মিনস এটা মনে হয়, বা সংক্ষেপে বলার সময় ইট সিমস পার্টিকুলার মিনিং হলো এটা মনে হয়। ওকে, ইট সিমস রিলিজিয়াস বুকস গিভ আ স্ট্রেংথ। ইট সিমস রিলিজিয়াস বুকস গিভ আ স্ট্রেংথ। এটা মনে হয় বা এটাই মানা হয় যে রিলিজিয়াস বুক আমাদেরকে স্ট্রেংথ, শক্তি যোগায়। ওকে, সো এইভাবে এর কানেক্টরসগুলো ইউজ করতে পারো। নেক্সট দেখো, নেক্সট কি আছে, অ্যাডিশনের সাথে কি কি কানেক্টর আছে, মোর ওভার, in addition, also, than, to, again, besides, furthermore, as well as, on top of that. এটা লেখা আছে on top of that. ওকে, চলো তাহলে আমরা একটা এক্সাম্পল দেখে নিই, এক্সাম্পলের মাধ্যমে এগুলোকে ক্লিয়ার করি। বললাম I like travel. I like to travel. I like to travel. এবার বললাম যে as well as my family. I like to travel as well as my family. এবার as well as এই কথাটার মানে কি? as well as মানে হলো পাশাপাশি, as well as মানে হলো পাশাপাশি। অ্যাডিশন এই কথাটা আমরা সেখানেই ইউজ করব, এই কানেক্টরসগুলো, অ্যাডিশনের সাথে যে কানেক্টরসগুলো আছে এই কানেক্টরসগুলো আমরা সেখানেই ইউজ করব যেখানে আমাদেরকে
একটা কথাকে জোর দিয়ে সেম কথাটাই আবার অন্যজনের ক্ষেত্রে বলা হয়। ওকে, সো সেই সব ক্ষেত্রে আমরা অ্যাডিশন কথাটা ইউজ করব। লাইক আই লাইক ট্রাভেল, মোর ওভার, উপরন্তু মাই ফ্যামিলি। আই লাইক ট্রাভেল, মোর ওভার মাই ফ্যামিলি। আমি তো ট্রাভেল করতে ভালোবাসি, উপরন্তু মাই ফ্যামিলিও ভালোবাসে। ওকে, সো দ্যাটস মিন in addition. In addition means same. I like to travel. In addition, my family. উপরন্তু মাই ফ্যামিলিও সেটাই পছন্দ করে। মিন ইন অ্যাডিশন এই কথাটাকে জোর দেওয়া হয় যে আমি তো ভালোবাসি আবার আমার ফ্যামিলিও ভালোবাসে। মিন ইন অ্যাডিশন এই কথাটার উপরে জোর দেওয়া হয়। অলসো সেম ভাবে আই লাইক টু ট্রাভেল, অলসো মাই ফ্যামিলি। অলসো মিন্স আমার ফ্যামিলিও সেটা পছন্দ করে, মানে আমি তো করি আমার ফ্যামিলিও করে, মানে একটা কথা থেকে আর একটা কথার উপর জোর দেওয়া হচ্ছে। টু অলসো আই লাইক টু ট্রাভেল, মাই ফ্যামিলি টু। আই লাইক টু ট্রাভেল বাট মাই ফ্যামিলি টু। বিসাইডস, বিসাইডস কথাটা, বিসাইডস মানে হলো কিন্তু পাশাপাশি। I like to travel besides my family. I like to travel besides my family. পাশাপাশি আমার ফ্যামিলিও পছন্দ করে। Furthermore, I like to travel furthermore my family. উপরন্তু my ফ্যামিলিও পছন্দ করে। As well as এখানে দেখালাম। এবার এখানে কি আছে again and then. ওকে, দেন মানে আমরা তারপর এইভাবেও বলতে পারি যে তারপর I like to travel দেন মাই ফ্যামিলিও, তারপর মাই ফ্যামিলিও পছন্দ করে, দেন মাই ফ্যামিলি লাইক টু ট্রাভেল। এগেন আই লাইক টু ট্রাভেল, এগেন আই এম সেইং মাই ফ্যামিলি অলসো লাইক টু, এগেন মাই ফ্যামিলি লাইক টু ট্রাভেল। আই লাইক টু ট্রাভেল, এগেন মাই ফ্যামিলি লাইক টু ট্রাভেল। ওকে, সো এগেন মিনস আমরা জানি কি আবার যখন রিপিট করা হয়। অন টপ অফ দ্যাট, অন টপ অফ দ্যাট মিনস অন টপ অফ দ্যাট, এটার মানে হল অন টপ অফ দ্যাট, এটা লেখা আছে অন টপ অফ দ্যাট। অন টপ অফ দ্যাট মানে হলো ওই মানে পার্টিকুলার জিনিসটার ওপর, ওই পার্টিকুলার জিনিসটার ওপর। আই লাইক টু ট্রাভেল অন টপ অফ দ্যাট, অন টপ অফ দ্যাট ওটার ওপর মাই ফ্যামিলি, এইভাবে হবে। আই লাইক টু travel on top of that, on top of that my family, on top of that my family. I like to travel on top of that my family. আমার ফ্যামিলিও সেটাই পছন্দ করে। ওকে, সো এক্সাম্পল, সামারি অ্যান্ড অ্যাডিশন যখন কোয়েশন হবে তখন আমরা এই কানেক্টরসগুলোকে এইভাবে ইউজ করব। চলো তাহলে আমরা আরও কিছু কানেক্টরস দেখে নিই। ওকে, এবার নেক্সট কানেক্টরগুলো দেখো। নেক্সট কানেক্টরে প্রথমে কি আছে, কম্প্যারিজন, রেজাল্ট অ্যান্ড টাইম। কম্প্যারিজন মিনস যখন আমরা একটা জিনিসের সাথে একটা জিনিসের কম্পেয়ার করি। ওকে, সো কম্প্যারিজনের ক্ষেত্রে কোন কানেক্টরগুলো ইউজ করব, লাইকওয়াইজ, in the same way, similarly, as, with. চলো এক্সাম্পল দিয়ে দেখে নিই। The way he taught me English, likewise I teach my student. দেখো, the way he taught me English, likewise I teach my student, মানে তিনি যেমনভাবে আমাকে ইংরেজিটা শিখিয়েছিলেন সেইভাবেই আমি আমার স্টুডেন্টদেরকে ইংরেজিটা শেখাই। সো দ্য ওয়ে হি টট মি, যেমনভাবে তিনি আমাকে শিখিয়েছিলেন, যেই পথ অবলম্বন করে তিনি আমাকে ইংরেজিটা শিখিয়েছিলেন, লাইকওয়াইজ মিনস সেম ভাবে, একইভাবে। ওকে, কম্প্যারিজন করা হচ্ছে, মানে ওনার পড়ানোরটার সাথে আমার পড়ানোরটার কম্প্যারিজন করানো হচ্ছে, মানে উনি যেভাবে পড়িয়েছিলেন আমাকে, দ্য সেম ওয়ে, লাইকওয়াইজ একইভাবে
I teach my student, আমিও আমার স্টুডেন্টকে সেইভাবেই পড়াই, ওকে? বাট ইটস আ ট্রু, the way he taught me English, likewise I teach my student. সো এইখানে লাইকওয়াইজ এর জায়গায় আমি ইন দ্য সেম ওয়েও বসাতে পারতাম, দ্য ওয়ে হি টট মি ইংলিশ, ইন দ্য সেম ওয়ে আই টিচ মাই স্টুডেন্ট। সিমিলারলিও বসাতে পারতাম, দ্য ওয়ে হি টট মি ইংলিশ, সিমিলারলি আই টিচ মাই স্টুডেন্ট। অ্যাজ উইথ, দ্য ওয়ে হি টট মি ইংলিশ, অ্যাজ উইথ আই টিচ মাই স্টুডেন্ট। ওকে, সো সেম ভাবে আমরা এই প্রতিটা কানেক্টরস ইউজ করতে পারি যখন আমাদেরকে কোনো কম্প্যারিজন করার প্রয়োজন হয়, মানে একই এই জিনিসটা ওই জিনিসটা আর এই জিনিসটা সেম, মানে এই জিনিসটার সাথে এই জিনিসটার কম্প্যারিজন করা হচ্ছে বাট জিনিস দুটো একই। ওকে, সো সেই সব ক্ষেত্রে আমরা এই কানেক্টরসগুলো ইউজ করব। নেক্সট কি আছে দেখো, রেজাল্ট। রেজাল্টের ক্ষেত্রে আমরা কোন কোন কানেক্টরসগুলো ইউজ করতে পারি? অ্যাজ এ রেজাল্ট, ইন কনসিকুয়েন্স, হ্যান্স, দেয়ারফোর অ্যান্ড দাস। রেজাল্ট মানে জানো যে ফলে বা ফলস্বরূপ। সো যখন এই ফলস্বরূপ বা ফলে এই কথাটা ইউজ করার প্রয়োজন হবে তখন আমরা এই কানেক্টরসগুলো ইউজ করতে পারবো। সো এক্সাম্পল দিয়ে দেখে নিই। অ্যাজ আ রেজাল্ট, I could not study well. Suppose that I had any stress, okay, or any bad situation, for that I could not study well. So আমি বলতে পারি যে as I had a stress, as a result, ফলস্বরূপ I could not study well, or in consequence বলতে পারি in consequence I could not study well, in consequence I could not study well. Hence বলতে পারি অতএব, hence I could not study well. Therefore I could not study well. Thus I could not study well. As I had a stress, thus I could not study well. So এইভাবে আমরা যখন রেজাল্ট মানে ফলস্বরূপ একটা কাজ হয়েছে, একটা কাজ হয়ে গেছে, তার ফলস্বরূপ একটা কাজ হয়েছে, সো একটা কাজের হয়ে গেছে, একটা কাজের ফলস্বরূপ আর একটা কাজ হয়েছে। ওকে, সো এই যে ফলস্বরূপ এই কথাটা যখন বোঝানো হবে তখন আমরা এই কানেক্টরসগুলো ইউজ করব। এবার আমরা শিখব টাইম। টাইমের সাথে আমরা কোন কোন কানেক্টরসগুলো ইউজ করতে পারি সেটা এখন আমরা শিখে নেব। টাইমের সাথে আমরা কোন কোন কানেক্টরস ইউজ করব? টাইম, এখানে কি আছে প্রথম কানেক্টরস? মিন ওয়াইল। মিন ওয়াইল মানে হলো ইতিমধ্যে। নেক্সট আছে কি অ্যাট লাস্ট। অ্যাট লাস্ট মানে হলো অবশেষে। ইভেনচুয়ালি মানে হলো অবশেষে। ইন দ্য মিন টাইম হলো এই মুহূর্তে। ইন দ্য মিন টাইম, ইন দ্য মিন টাইম মিনস এই মুহূর্তে। দেয়ার আফটার মানে তারপরে। ইমিডিয়েটলি মানে এক্ষুনি, অর সাবসিকুয়েন্টলি পরবর্তী। সাবসিকুয়েন্টলি মানে হলো পরবর্তী। সো আমি একটা একটা করে বোঝাই যে মিন ওয়াইল, আমি ধরো তোমাকে বললাম যে তুমি রান্নাটা করো, আমি ইতিমধ্যে আমি চলে আসছি, বাজার থেকে আমি চলে আসছি, তুমি রান্নাটা বসাও, ইতিমধ্যে আমি বাজার থেকে চলে আসছি। ওকে, সো মিন ওয়াইল I am coming from market. Okay, meanwhile I am coming from market. You just start to cook. Meanwhile I am coming from market. ইতিমধ্যে আমি বাজার থেকে চলে আসছি। ওকে, অ্যাট লাস্ট কখন ইউজ করব? অ্যাট লাস্ট ধরো যে অবশেষে মানে কোনো কথার শেষে, অবশেষে বলতে গেলে অ্যাট লাস্ট আর ইভেনচুয়ালি এই কথাটা আমরা সবার শেষে ইউজ করতে পারি। ওকে, অ্যাজ আমরা সমস্ত রান্না কমপ্লিট করে ফেলেছি, অবশেষে অ্যাট লাস্ট অথবা ইভেনচুয়ালি অ্যাট লাস্ট অথবা ইভেনচুয়ালি, অবশেষে অ্যাট লাস্ট অবশেষে or eventually অবশেষে we can take rest.
উই ক্যান টেক রেস্ট, অবশেষে আমরা একটু রেস্ট করতে পারি। ওকে, আমরা যেহেতু সমস্ত রান্না কমপ্লিট করে ফেলেছি, তো অ্যাট লাস্ট অথবা ইভেনচুয়ালি উই ক্যান টেক রেস্ট, অবশেষে আমরা একটু রেস্ট করতে পারি। ইন দ্য মেন টাইম অলসো দ্য সেম, যে লাইক স্টার্ট টু কুক, ইন দ্য মেন টাইম আই এম কামিং ফ্রম মার্কেট, ইতিমধ্যে আমি বাজার থেকে চলে আসছি। এই মিন ওয়াইল এর জায়গায় এই ইন দ্য মিন টাইম এই কথাটাও ইউজ করতে পারো। দেয়ার আফটার, তারপরে লাইক আফটার ফিনিশ দ্য কুক, দেয়ার আফটার উই ক্যান টেক রেস্ট, এই অ্যাট লাস্ট ইভেনচুয়ালি এর সাথে আমরা দেয়ার আফটার এই কথাটাকেও ইউজ করতে পারি। এই যে দেয়ার আফটার কথাটা আছে সেই কথাটা। এবার ইমিডিয়েটলি মানে এক্ষুনি। ওকে, জাস্ট স্টার্ট টু কুক, ইমিডিয়েটলি আই এম কামিং ফ্রম মার্কেট, জাস্ট তুমি রান্নাটা বসাও, ইমিডিয়েটলি আই এম কামিং ফ্রম মার্কেট, তুমি রান্নাটা বসাও, ইতিমধ্যে ইমিডিয়েটলি এক্ষুনি আমি বাজার থেকে চলে আসছি। এবার রয়েছে সাবসিকুয়েন্টলি মানে পরবর্তী। সো আফটার ফিনিশ দ্য কুক, সাবসিকুয়েন্টলি পরবর্তী টাইম, সাবসিকুয়েন্টলি আই উইল কুক, পরবর্তী সময় আমি রান্না করব। ওকে, সেন্টেন্সটা যদি এইভাবে বলো যে লাইক প্লিজ cook for today, subsequently please cook for today, subsequently পরবর্তী সময় I will cook, পরবর্তী সময় আমি রান্না করব, subsequently I will cook, please cook for today, subsequently পরবর্তী মুহূর্তে বা পরবর্তী সময় I will cook। ওকে, সাবসিকুয়েন্টলি মানে হলো পরবর্তী সময়। তো এইভাবে আমরা টাইমের ক্ষেত্রে এই কানেক্টরসগুলো ইউজ করতে পারি।